এই যে দেখো আজকে আমি আমাদের নতুন ফ্রিজ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেক দিনের আমাদের একটা ইচ্ছা এবং স্বপ্ন যাই বলো, এটা পূরণ হয়েছে আজকে। তো এটার ছোটখাটো একটা রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা কেউ চাইলে ফ্রিজটা নিতে পারো। এই ফ্রিজের কতগুলো দেখো বিশেষত্ব আছে। প্রথম বিশেষত্বটা আমার যেটা মনে হয়েছে যে এর লুকিংটা, তোমরা শুধু দেখো যে এত স্মার্ট একটা ফ্রিজ। এর কালার এটা একদম ডার্ক অ্যাশ কালার এবং এতটা গ্লেজি এবং ওভারঅল খুবই সুন্দর। আর এটা বলি, এটার ব্র্যান্ড হলো এলজি। আর আমরা অনেকদিন থেকে ভাবতেছিলাম যে ফ্রিজটা নিব, কিন্তু কোন ব্র্যান্ড নিব আমরা ঠিক করতে পারতেছিলাম না। তো শেষমেশ আমরা ডিসিশন নিলাম যে আমরা এলজিটাই নিব। এলজি নেওয়ার অনেকগুলো কারণ আছে, তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করি। এই ফ্রিজটার যে বিশেষত্ব দেখো, এটা হলো এর সাথে স্মার্ট ইনভার্টার কম্প্রেসর আছে, সেটা হলো 10 ইয়ার্স ওয়ারেন্টি। আর এখানে আমাদের স্ট্যাবিলাইজার, যেটা আমরা ফ্রিজে নর্মালি যেটা আমরা ব্যবহার করি, ভোল্টেজ স্ট্যাবিলাইজার, যেটা এটা এর ভিতরেই আছে, আমাদের এক্সট্রাভাবে আর দরকার নেই। আর সব থেকে আরও বড় একটা জিনিস যে 36% এনার্জি সেভিং করবে এটা। প্লাস এটা একদম লো ভয়েস, এটা একদমই সাউন্ড নেই। আমাদের বাসায় যে একটা ফ্রিজ আছে আমরা এটা মানে বুঝতেই পারতেছি না। আর ভোল্টেজ স্টেবিলাইজার তো আছেই। তো তোমরা শুধু লুকটা দেখো, এটা অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা লুকিং ফ্রিজ। আর আরও কিছু এর ভিতরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি কিছু গুছিয়ে উঠি নাই, ফ্রিজটা আমি আসলে দেখতেছি। সুন্দর লাইটটা একদম দেখো, এলইডি লাইট একটা দেওয়া আছে। আর দেখো যে স্মার্ট কুলিং ডোর। নর্মালি কুলিংগুলো কিন্তু ফ্রিজের একদম পেছন দিকে থাকে, বাট এটা একদম ডোরের সাথেই আছে। আর 3টা থাক আছে। আর এই ড্রয়ারটা দেখো অনেক বড় একটা ড্রয়ার আছে ভেজিটেবল বা ফ্রুটস রাখার জন্য। আর এইখানে এটা একটু দেখো ভালো করে, এটা যদি এখানে 2টা ছিদ্র আছে, তোমরা দেখতে পাচ্ছ মনে হয়। এই 2টা ছিদ্র, এটার কাজ হলো যখন আমি এটা বন্ধ করে দিব তখন এর ভিতরে ময়েশ্চারটা জমা থাকবে, এবং যখন আমার সবজি বা ফলমূলগুলো এর ভিতরে একটু শুকিয়ে যেতে লাগবে তখন অটো এটা স্প্রে হবে। এই ময়েশ্চারগুলো ফ্রিজই অটো স্প্রে করে দিবে, যার জন্য এই জিনিসটা এইভাবে অফ করে দিতে হবে। তো এটা ডোর বেল আছে, যে অনেকক্ষণ ফ্রিজ আমি ডোর খুলে রাখলে এটা অটো আমাকে বললো যে ডোরটা আটকায়নি। ডোর বেল এটা আছে, এটা অনেক ভালো একটা জিনিস। আর উপরে হলো ডিপে আমি একটা লাস্সির মতো রাখছি। আর ডিপটা 2টা থাক আছে, কেউ চাইলে এটা হলো খুলে এটা স্পেসটা বড় করা যাবে, বাট আমাদের জন্য খুবই মানে বলবো অনেক স্পেস, এখানে বেশ অনেকটা জায়গা আছে এবং অনেক ঠান্ডা। আর এটা অবশ্যই ফ্রস্ট ফ্রি, নো ফ্রস্ট ফ্রিজ। কোনো বরফ হবে না, কোনো বরফ এখানে হবে না, কোনো বরফ জমবে না। আমাদেরকে বলে দিয়েছে দেখো এখানে যে এটা 3তে রাখতে না বেশি হবে না, একদম জাস্ট 3তে রেখে দিতে, তাহলে এটা এখন এটা 3তেই আছে থাকবে। হ্যাঁ, আর নিচেরটা এই যে দেখো ওটা থাকবে 4এ। হ্যাঁ, তাই না, নিচে ওটা অলওয়েজ 4এ দিয়ে রাখতে বলছে। আর ওনাদের যে সার্ভিস আমার খুবই ভালো লাগছে, একটা ব্র্যান্ডের সার্ভিস আসলে এরকমই হওয়া উচিত। ওনাদের যে লোক ছিল, ওনারা এসে আমাদেরকে ফ্রিজটা সেট করে দিয়ে গেছেন। আর 10 ইয়ার্স তাদের জাস্ট একটা ফোন কল করলেই তারা বাড়িতে এসে আমাদেরকে হোম সার্ভিস দিয়ে যাবে। আমাদের নতুন ফ্রিজ, আমি খুবই খুশি। আমার এলজি ব্র্যান্ডটা প্রথম থেকেই ভালো লাগে, আর এটা আমাদের অনেক একটা শখ ছিল। প্লাস এটা আমাদের এখন অনেক বেশি দরকার, কারণ আমাদের বাবুর এই যে এখন ঘুমাচ্ছে, উঠবে হয়তো একটু পরে। ঘুমাচ্ছে, একটু আগে ঘুমাইছে, 1 ঘন্টা হয়ে গেছে। আর যেহেতু তুমি জব করো, এই জন্য তো আমাদের আরো বেশি দরকার। আর ওর সব খাবার দাবার গুলা এখানে আমরা রাখতে পারবো। আস্তে আস্তে আমি মাছ খাওয়াবো, প্রতিদিন তো আসলে মাছটা কেনা সম্ভব হয় না। আর তোমার যেহেতু সময় নেই, মাছ ও এক ডিম খেতে চায়, সেই ডিমগুলো আসলে আমার তো সময় নেই, বেশি যে ডিমগুলো আছে এগুলো ফ্রিজে না রাখলে আসলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এইগুলোই। তারপরে পুকুকে হয়তো আমি মাছটাই বেশি, মাছের জন্যই আসলে আমাদের ফ্রিজটা বেশি কেনা।
আসলে লাগে, ফ্রিজ ছাড়া আসলে হয় না। আমরা ভাবছিলাম প্রথমে সিঙ্গার একটা কিনবো, তারপরে আমাদের মনে হয়েছে যে এলজি শোরুমে যে আমাদের এই ফ্রিজটা খুবই ভালো লাগছে, যে আমাদের মতো একটা ছোট ফ্যামিলির জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর এবং অনেক স্পেস আছে। আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস আমাদের বাংলাদেশি টাকায় মোটামুটি 47,000 সামথিং ছিল। যেহেতু ওয়ার্ল্ড কাপ চলতেছে এই জন্য, ওয়ার্ল্ড কাপ সামনে, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ সামনে, এই উপলক্ষে আমাদের 3400 টাকা, তাই না? হ্যাঁ 3400 টাকা আমাদের হলো ছাড় পাইছি, আমরা ডিসকাউন্ট পাইছি, এই জন্য 7.5% ছাড় দিছে। আমরা যে আমাদের কিছু টাকা ফ্রি মানে ঘুরে আসছে, এটা ভেবে আমাদের আরো খুশি আমরা, যে আমরা একটা ছাড় পেয়ে গেলাম, একটা ডিসকাউন্ট পেয়ে গেলাম। আর ওর সাথে আমাদের অনেকদিনের একটা শখের শখ বা স্বপ্ন পূরণ হলো, এবং খুব ভালো একটা জিনিস দিয়ে পূরণ হলো। এটাই মানে ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ফ্রিজ আমরা এই বাজেটে পেয়ে যাব। এবং এলজি কে অনেক থ্যাঙ্কস, এত স্মার্ট একটা ফ্রিজ এত অল্প দামে মোটামুটি দেওয়ার জন্য। দেখো আমি ডোরটা বেশিক্ষণ খুলে রাখার জন্য সে আমাকে সিগন্যাল দিল যে ডোরটা আটকানো হয়নি, অনেকক্ষণ খোলা আছে। হ্যাঁ একটা অন্যরকম ব্যাপার, কিন্তু অন্যরকম একটা ফিল আসে। অনেক সময় দেখা যায় আমরা খুব পারাপারি করি, দরজাটা ঠিক মতো লাগে না, ও আমাকে সিগন্যাল দিবে যে না ডোরটা ওপেন আছে। বেশ সুন্দর। যাক, এটাই আর কি। তো তোমরা যারা ফ্রিজ কিনতে চাচ্ছ, ডিসিশন নিতে পারছো না যে এলজি কিনা ট্রাই করবে সবাই, বাট আমার মনে হয় এই ফ্রিজটা খুবই ভালো এবং তাদের সার্ভিস ভালো। আর যারা অনেক দিন ইউজ করতে চায় একটা ফ্রিজ, কারণ একটা ফ্রিজ আসলে অনেকে আছে, অনেকে কালারফুল পছন্দ করে, আর আমার মতো যারা একদম মেট কালার যারা পছন্দ করে, একবার সিম্পল কালার, একদম একটা স্ট্যান্ডার্ড বা স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালার ফ্রিজের, তো তারা এই ফ্রিজটা অবশ্যই দেখতে পারো, তোমরা এলজি শোরুমে যে দেখতে পারো।